বন্ধুরা, এই কৃষক ও তোতা পাখি মিলে সব আখের রস খেয়ে ফেলে। তারপরেও কৃষকের পেট ভরে না। কৃষক রাগে তোতা পাখিকে মারতে শুরু করে। ভয়ে তোতা পাখি একটি পেঁপের গাছ লাগায় আর প্রচুর পানি দেয়। পরে গাছটা বড় হয়ে যায়। তোতা পাখি গাছ থেকে পেঁপে পেড়ে ট্রাক্টরে করে নিয়ে আসে। কৃষক সব পেঁপে খেয়ে ফেলে, তবুও পেট ভরে না। তাই তোতা পাখি কৃষককে তুলে নিয়ে উড়ে চলে যায় এবং এক আমের বাগানে ছুঁড়ে ফেলে দেয়। কৃষক মজা করে আম খায় আর তোতা পাখি কাঁদতে শুরু করে, কারণ তোমরা লাইক ও সাবস্ক্রাইব করো না।